সো তোমরা কি সবাই রেডি? জি স্যার রেডি আমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি জিএসএম টেকনিশিয়ান ভাইরা সবাই যে যেখান থেকে ভিডিও ফুটেজ দেখতে আমার রেডি কর। আসসালামু আলাইকুম জিএসএম টেকনিশিয়ান ভাইরা, আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা রিসেন্ট যে ভিডিওটা দেখছিলেন সেই ভিডিওতে আমি দেখেছিলাম কিভাবে আপনারা যে কোনো মাইক সেকশন থেকে মাইক সেকশন ফাইন্ড আউট করে সুন্দরভাবে আপনারা লাইন জাম্পারিং করতে পারেন। তো আজকের ভিডিওতে জানবো যে কিভাবে রিঙ্গার সেকশন থেকে আপনারা লাইনগুলো ফাইন্ড আউট করতে পারেন। অর্থাৎ সাধারণত সচরাচরই আমাদের এই সমস্যাগুলো হয়ে থাকে। রিঙ্গার সেকশন থেকে স্পিকারের প্লাস অথবা স্পিকারের মাইনাস যে লাইনগুলো এগুলো হারিয়ে যায়, এবং হারিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা যারা স্পিকার বা রিঙ্গার সেকশনের যে রেজিস্টারগুলো থাকে ওই সেকশনগুলো না চেনার ফলে আমরা সহজেই লাইনগুলো ফাইন্ড আউট করতে পারি না। তো আপনারা গত ভিডিওতে অজস্র কমেন্টস করেছিলেন যে ভাইয়া এইরকম একটা সলিউশন দিয়ে, যে রিঙ্গার সলিউশন, যে আমরা কিভাবে ফাইন্ড আউট করতে পারি এই স্পিকারের প্লাস অথবা মাইনাস। তাছাড়া বেসিক থেকে অ্যাডভান্স কিছু কাজ এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। তো তোমরা কি সবাই রেডি এটা দেখার জন্য? হ্যাঁ রেডি। ওকে, লেটস গেট স্টার্টেড। সো এই লেসনে আমরা যেটা শিখবো, কি শিখবো? রিঙ্গার সেকশন নাকি? রিঙ্গার সেকশন। সো আমাদের আসলে রিঙ্গার সেকশন যদি না চিনি তাহলে আমরা লাইন মিসিং কিভাবে ফাইন্ড আউট করবো, তাই না? সেটা হচ্ছে যে রিঙ্গার সেকশনে কি কি থাকবে? রিঙ্গার সেকশনে থাকবে একটি আইসি এবং দুইটা 0 ওহমসের রেজিস্টার। দেখো, এই 0 ওহমসের দুইটা রেজিস্টার থাকবে। হতে পারে এখানে 2টা 0 থাকতে পারে, একটা 0 থাকতে পারে, এবং 3টা 0 থাকতে পারে। যাই থাকুক, এখানে 0 ওহমসের দুইটা রেজিস্টার থাকবে, তাই না? আচ্ছা, ওকে। এই যে হচ্ছে কি, এটা রিঙ্গার আইসি। হ্যাঁ, তোমরা যদি ব্যাটারি টার্মিনাল থেকে ব্যাটারি প্লাসে কন্টিনিউটি দিয়ে যদি তোমরা এটা দেখো, মাপো, যে কোনো একটা ক্যাপাসিটির কন্টিনিউটি পাবা। তার কারণ হচ্ছে এই আইসিটার নিজস্ব একটা কি লাগে? ভোল্টেজ, শক্তি। হ্যাঁ, শক্তি লাগে, ভোল্টেজ লাগে। সেই শক্তি নিয়ে ও চলার চেষ্টা করে। এবং দেখো এই কাজটা কিভাবে হয়েছে। আইসি থেকে লাইন বের হয়েছে স্পিকারের, এই যে লাইনটা একটা, এটা কি এই যে বাদামি কালার, তাই বলে কি এটা ক্যাপাসিটার না? কিছু কিছু সময় আছে যে এক ধরনের একটা ফিউজ ইউজ করে। এই যে এটা হচ্ছে কি, এটা ফিউজ। তো ফিউজের মাধ্যমে এই লাইনটা গেছে, আর এই যে আরেকটা লাইন এই ফিউজের মাধ্যমে দেওয়া হয়েছে, এখান থেকে আউটপুট হয়ে গেছে। হ্যাঁ, তো এই মাদারবোর্ডটা ছাড়লাম, আমরা অন্য একটা মাদারবোর্ড এখানে শো করাই। হ্যাঁ, এই যে একটা মাদারবোর্ড। ওকে, সো এখানে রিঙ্গার আইসি কোনটা? এখানে রিঙ্গার আইসি যদি এইটা বলো বা এইটা বলো তাহলে কোনোটাই না, কারণ এগুলো হচ্ছে কয়েল। কি এগুলো হচ্ছে কয়েল। এগুলো অন্যান্য সেকশনের জিনিস, ভুল করা যাবে না। যেমন এটা হচ্ছে রিঙ্গারের কি 0 ওহমসের দুইটা রেজিস্টার নাকি, এবং এই দুইটা রেজিস্টার দিয়ে ফাইনাল আউটপুট হয়েছে না? এই দুইটা রেজিস্টার দিয়ে এই যে স্পিকার, এই যে এখানে স্পিকার প্লাস স্পিকার মাইনাস, এখানে লিখে দিয়েছে যে এসপিকে। ওকে, এখানে আমরা বুঝতে পারলাম যেখানে কি 0 ওহমসের দুইটা পাস দিয়ে আউটপুট হয়েছে। তা এখানে প্রশ্ন হচ্ছে যে এখানে আইসি নাই কেন, তাই না? এখানে প্রশ্ন আইসি নাই কেন? সাধারণত এই আইসিটা দেখো কি আইসি, স্পেকট্রাম, তাই না? বিশেষ করে স্পেকট্রাম প্রসেসরের যে আইসি গুলো হয়, এইসব মাদারবোর্ডে, যেসব মাদারবোর্ডে স্পেকট্রাম প্রসেসর ইউজ করা হয়, এইসব মাদারবোর্ডে অতটা মেজারমেন্ট খাটায় না। কি খাটায় না? মেজারমেন্ট। হ্যাঁ, মেজারমেন্ট খাটায় না, সেক্ষেত্রে আইসি দেয় নাই। সো যেহেতু আইসি দেয় নাই, এই যে এই দুইটা 0 ওহমসের পার্টসের মাধ্যমে জাস্ট লাইনটাকে ফাইনাল আউটপুট করা হয়েছে, তাই না? তো ডিফারেন্ট একটা বাটন মোবাইলের, এতক্ষণ অ্যান্ড্রয়েড দেখলাম, এখন বাটন মোবাইলের একটি বাটন মোবাইলের মাদারবোর্ড দেখবো। এই যে এটা কি তাহলে? যেটা 0 না? এই যে এই ভুলগুলা করার জন্য সবচেয়ে বেশি প্রবলেম তোমাদের, আন্দাজে বলবা না। হ্যাঁ, আরেকজনে বলে ঝিনার ডায়োড, এটা ঝিনার ডায়োড না। আমি বুঝাতে চাচ্ছি যে এটা কি রিঙ্গারের পার্টস নাকি না, এটা রিঙ্গারের পার্টস না। রিঙ্গারের পার্টস হলে দুইটা রেজিস্টার একই সাথে থাকবে, এবং ওগুলো হচ্ছে উপরে লেখা থাকবে 0 ওহমস। হ্যাঁ, 0 লেখা থাকবে শুধু। এই দেখো, এই যে হচ্ছে, আমি দেখাচ্ছি, এই যে হচ্ছে স্পিকার। হ্যাঁ, এই স্পিকার না, স্পিকারের প্লাস এবং মাইনাস। একটু এদিকে আসো, একটু এদিকে আসো, এই যে দেখছো একবারে কাছাকাছি, এই যে হচ্ছে স্পিকারের প্লাস মাইনাস, এবং এই যে সেকশনটা দেওয়া হয়েছে। হ্যাঁ, দেখো এখানে কোনো রিঙ্গার আইসি খাটাবে না, কারণ এটা বাটন সেট। যেই সব মোবাইলে হচ্ছে ওই যে বড় বড় স্পিকার, যে পুতালা যে স্পিকারগুলা, মানে বড় স্পিকারগুলা বেশি বাজে, তো ওইসব মোবাইলে বেশি সাউন্ড করার জন্য বা আউটপুট দেওয়ার জন্য একটা রিঙ্গার আইসি ইউজ করা হয়।
তো সেই ক্ষেত্রে এটা যেহেতু একটা বাটন সেট, সো এই সেটে আসলে অতটা হাই ভোল্টেজের দরকার নেই স্পিকারে। সেক্ষেত্রে এই যে 0 ওহমসের দুইটা কি রেজিস্টার আছে। তো এটা আমাদের এই সব সেকশনগুলো যদি চিনতে পারি, কি হলো কি, আচ্ছা এই যে এইসব রেজিস্টারগুলো যদি আমরা চিনতে পারি তাহলে কিন্তু সহজে এই যে ধরে নিলাম আমাদের এই লাইনটা মিসিং হয়েছে, তাই না? তাহলে এই লাইনে কন্টিনিউটি দিয়ে দেখব, এই লাইনটা কন্টিনিউটি মোডে মাপবো যে এই লাইনটা জন্য এইখানে কোন রেজিস্টার ব্যবহার করেছে। ধরে নিলাম ওই লাইনটার জন্য এটা এই রেজিস্টার ব্যবহার করেছে, যদি এইটা ব্যবহার করা হয়ে থাকে তাহলে এইটার জন্য কোনটা, এটা ব্যবহার করা হয়েছে। লাইন মিসিং ফাইন্ড আউট একেবারে সহজ কাজ এবং সহজ বিষয়, এগুলোকে অত হার্ডলি নিলে হবে না। আমি আরো একটি অ্যান্ড্রয়েডের মাদারবোর্ড নিব। এই যে একটি অ্যান্ড্রয়েডের মাদারবোর্ড, এখানে 0 ওহমসের কয়টা পার্টস? দুইটা। 0 ওহমস নাকি? কিন্তু এখানে দুঃখজনক বিষয় হলো যে 0 ওহমসের পার্টস হওয়া সত্ত্বেও এগুলো স্পিকারের না। কিসের না? এগুলো স্পিকারের না। আমি দেখাচ্ছি, আমি মাদারবোর্ডটাকে ঘুরাবো প্রয়োজন। হ্যাঁ, মাদারবোর্ডটাকে ঘুরাচ্ছি, ঘুরিয়ে এই যে লজিক বোর্ডে, হ্যাঁ কি লজিক বোর্ডে দেখাচ্ছি, এই যে লজিক বোর্ডে এই জ্যাকের মাধ্যমে তারগুলো গেছে এবং রেবন হয়ে স্পিকার লাইন চলে গেছে। আর এখানে হচ্ছে দুইটা একই সাথে, দেখো 1 2 0 ওহমসের দুইটা পার্টস। তার মানে আমরা বুঝতে পারলাম যে স্পিকারের যে 0 ওহমসের রেজিস্টারগুলো থাকবে একই সাথে থাকবে, পাশাপাশি থাকবে, হয় লম্বালম্বি ভাবে থাকবে নাহলে পাশাপাশি থাকবে। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমরা লজিক ছাড়া কাজ করবে না, আগে জাস্টিফাই করবে, নিজেকে আইডেন্টিফাই করবে যে এই 0 ওহমসের পার্টস ছাড়া কি বোর্ডে অন্য কোনো 0 ওহমসের পার্টস আছে, হ্যাঁ আছে কিনা। তারপর হচ্ছে প্রত্যেকটি সেকশন দেখতে চেনা হয়ে যাবে। যারা ইউটিউবে ভিডিওগুলো দেখছেন কমেন্টস করবেন, লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের এইসব অনুপ্রেরণামূলক কমেন্টস, লাইক, শেয়ার আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। তাছাড়া হচ্ছে আমি আরো একটি মাদারবোর্ড দেখাবো, এটা ব্যাকগ্রেডের একটি মাদারবোর্ড হলেও আমরা একটু ক্লিয়ার ধারণা নেওয়ার জন্য দেখছি। হ্যাঁ, এটা কি এসপিকে, হ্যাঁ এসপিকে স্পিকার প্লাস এবং মাইনাস। আচ্ছা একটু সামনে যে এটা সেকশনটা দেখো, একেবারে দেখো এখানে কিন্তু এই সব মাদারবোর্ডে যে 0 ওহমসের পার্টস ইউজ করা হবে তাই না। এই যে এই দুইটা রেজিস্টার ব্যবহার করেছে, এটা কি, এটা কি 0 ওহমসের না, এটার গায়ে কোনো 0 লেখা নাই, কিন্তু লাইন দুইটা আসছে এই রেজিস্টার হয়ে, হ্যাঁ রেজিস্টার হয়ে আসছে এইখানে একটা মাঝখানে, মানে এই দুইটা লাইনের মাঝখানে একটা ফিল্টার বসানো হয়েছে। হ্যাঁ, তারপর হচ্ছে যে সোজা হয়ে লাইন আসে এখানে চলে আসছে। তো এই লাইনটা যদি মিসিং থাকে তাহলে এই লাইনটাতে দেখবা যে এই লাইনটার জন্য যদি এই রেজিস্টার ব্যবহার করা হয়ে থাকে তাহলে এই লাইনটার জন্য এই রেজিস্টারটা, এখানে এই মাথা থেকে একটা লাইন টেনে দিলে এখানে তোমাদের কি রিডিং চলে আসবে এবং কাজ করতে পারবে। সো ফ্রেন্ডস, এই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বাজিয়ে দিবেন, তাহলে কি হবে আমরা যখনই নেক্সট টাইম ভালো কোনো ভিডিও আপডেট ভিডিও দেব সেটা সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।